আসসালামু আলাইকুম। মুন্নি কুরুশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো কুশির এই মাস্ক হোল্ডারটি কিভাবে তৈরি করতে হয়। এই মাস্ক হোল্ডারটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মালাইকট সুতা, আর নিয়েছি 10 নম্বর সাইজের লোকাল সুই, আর নিয়েছি কিছু বাটন সুই সুতা। তাই চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো একটা কথা না বললে নয়, যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে একেবারে নতুন সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তাই চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে একটা ম্যাজিক রিংয়ের তৈরি করেছি। এখন আমি এখানে ম্যাজিক রিংয়ের ভিতরে 3 চেইন করে নেব। 1 2 3 চেইন করে ম্যাজিক রিংয়ের ভিতরে আমি এখানে 3 চেইনের ঘর সহ 8 ডাবল ক্রোশেট করে নেব। থ্রি 4 5 6 7 8। আমি 3 চেইনের ঘর সহ এখানে 8 ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন 3 চেইন করে আবারও একইভাবে এখানে জয়েন করে নেব। জয়েন করে নিয়েছি। এখন আমি ম্যাজিক রিংটা টেনে ছোট করে দিব। ছোট করা হয়ে গেছে। এখানে আমি 3 চেইন করে জয়েন করার পরে আমার এখানে একটা চেইনের গ্যাপ তৈরি হয়েছে। এখন আমি এখানে সেমভাবে আবারও 3 চেইন করে এভাবে ঘুরে গিয়ে পরের রোতে যাব। এভাবে ঘুরে যাব, ঘুরে গিয়ে এখানে চেইনের গ্যাপের ঘরের ভিতরে সেমভাবে আমি আবারও একইভাবে 8 ডাবল ক্রোশেট করে নিব 3 চেইন সহ। 4 5 6 7 8 ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন 3 চেইন করে নিব। 3 চেইন করে আমি একই ঘরে এভাবে জয়েন করে দিব। জয়েন করা হয়ে গেছে। এখানে আমার একটা ছোট্ট চেইনের গ্যাপ তৈরি হয়েছে। এখন আমি এখানে আবার একইভাবে 3 চেইন করে নেব। 1 2 3 চেইন করে আবারও এভাবে ঘুরে যাব। ঘুরে গিয়ে চেইনের গ্যাপের ঘরে এখানে আমি 8 ডাবল ক্রোশেট করে নিব। ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপরে সেমভাবে 3 চেইন করে একই ঘরে আবারও জয়েন করে দিব। জয়েন করা হয়ে গেছে। এখন 1 2 3 চেইন করে আবার ঘুরে যাব। ঘুরে যেয়ে এখন আমি আবারও গ্যাপের ভিতরে এই ডাবল ক্রোশেট করে নিব। এই ডাবল ক্রোশেট করে নিয়েছি। 1 2 3 চেইন করে আবার সেমভাবে আমি এখানে জয়েন করে নিয়েছি। এইভাবে আমি এটা
পুরা শেষ অবধি শেষ করে কন্টিনিউ করে ফিরে আসব সেম ভাবে। আমি এখানে সেম ভাবে কন্টিনিউ করে ফিরে এসেছি। এখন আমি আরেকটা রো করে নিব। যদি চেন করে এভাবে ঘুরে গিয়ে 8 ডাবল ক্রোশেট করে নিব 3 চেন সহ। এর ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এখানে 1 2 3 চেন করে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে এটা এভাবে জয়েন করে নিব। জয়েন করে নিয়েছি। আমার এখানে তৈরি হয়ে গেছে মাস্ক হোল্ডার। এখন আমি এখানে একেবারে মাথায় এখানে শেষ রোতে এখানে একটা বাটন জয়েন করে নেব। এখানে একটা বাটন জয়েন করে নিচ্ছি। সেম ভাবে আমি এখানেও এই পাশেও আরেকটা বাটন জয়েন করে ফিরে আসতেছি। আমি এই পাশে আরেকটা বাটন সেট করে ফিরে এসেছি। আমার এখানে তৈরি হয়ে গেছে মাস্ক হোল্ডার। আপনারা চাইলে এখানে একটা একটা ফুটিয়ে অ্যাড করে দিতে পারেন এভাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।